পোলট্রির মুরগির কথা বলছি না, কোনো কালো মুরগির কথা বলছি না, দেশি মুরগির কথাও বলছি না, বলছি এক অন্য মুরগি যার নাম করকনাথ। হ্যাঁ, ঠিক শুনেছ, করকনাথ। এই চিকেন রূপে কালো আর গুণে অনন্য। আদিনিবাস মধ্যপ্রদেশের জাগুয়া। স্থানীয় মানুষরা শখ করে নাম ডাকে কালামাসি। চলুন বন্ধুরা, এই করকনাথ সম্বন্ধে একটু আইডিয়া নিই, জানি। আর এর চাষ শুরু হয়েছে হুগলি জেলার জিরাটে। আজ আমরা পৌঁছে গেছি হুগলি জেলার জিরাটে। জেনে নেব জিরাটের এই খামারের মালিকের কাছ থেকে বা এখানে যারা দেখাশোনার দায়িত্বে আছে তাদের কাছ থেকে কিছু কথা। তার আগে জেনে নিই এই মুরগির কিছু গুণ, কিছু উপকারিতা। মুরগি কাটার পরে যেই মাংস দেখা যাবে সেই মাংসও কিন্তু কালো, এমনকি তার হাড়ের রঙও কালো। কোলেস্টেরলের মাত্রা খুব কম থাকার জন্য ডায়াবেটিস রোগীদের জন্য খুব উপকারী। যক্ষ্মা, হাঁপানিতে খুব উপকারী। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট ও মাইক্রো নিউট্রিয়েন্ট রয়েছে যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। প্রচুর পরিমাণে আয়রন থাকায় মেয়েদের মেন্স, গর্ভপাত, রক্ত স্বল্পতায় উপকারী। এটি রক্তচাপ নিয়ন্ত্রণ থেকে শর্করা নিয়ন্ত্রণে সহায়ক। পেশি শক্তি বাড়াতে এর জুড়ি মেলা ভার। যৌন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। হৃদরোগে খুব উপকারী। এই মাংসে 18টি অ্যামাইনো অ্যাসিড রয়েছে। এতে বাচ্চাদের শরীর ও ব্রেন ডেভেলপমেন্টে সাহায্য করে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন B1, B2, B6 ও B12, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম ও ফসফরাস প্রচুর পরিমাণে থাকে। বন্ধুরা, বলে শেষ করা যাবে না, এই ধরনের প্রচুর উপকার রয়েছে এই কালো মাংসে। জিরাটের এই ফার্মে যারা দেখাশোনার কাজে আছে তাদের সঙ্গে কথা বলে কিছু জেনে নিই। হ্যালো বন্ধুরা, আমি রতিন রায়, আমি ভাবগুড়ো চ্যানেলে আর একটা নতুন ভিডিও হাজির হয়েছি। আজকে দেখাবো করকনাথ মুরগির ভিডিও। আজকে আমরা এসেছি হুগলি জেলার জিরাটে করকনাথের ফার্মে। এই কালো মুরগিটা খুব সুন্দর, খুব দামি প্রজাতির মুরগি। এটা আমরা কম বেশি সবাই জানি। চলো কথা না বাড়িয়ে আজকে আমরা ফার্মটা ঘুরে দেখি করকনাথ মুরগির। আর দাদার নাম? মিলন পণ্ডিত। মিলন পণ্ডিত। এখানে কতদিন ধরে এটা করছো? এটা আমাদের 15-16 দিন হয়েছে, প্রজেক্টটা চালু হয়েছে। 15-16 দিন হলো। এই মুরগিটার নাম কি? করকনাথ। করকনাথ মুরগি। করকনাথ। কতগুলো বাচ্চা নিয়ে প্রথমে চালু করেছো তোমরা? আমরা প্রথম 5000 বাচ্চা দিয়ে স্টার্টিং করেছি। হ্যাঁ। এই হুগলি ডিস্ট্রিক্টে আরও অনেক বড় প্রজেক্ট করার সিদ্ধান্ত চলছে আমাদের। আচ্ছা। আরও বড় প্রজেক্ট কিছু করবো, বৃহত্তম কিছু করার চেষ্টা আছে আমাদের। আচ্ছা আচ্ছা, এগুলো তো বাচ্চা, বড় হতে কতদিন টাইম নেবে? এটা ধরুন মোটামুটি 6 মাস 7 মাস পর থেকে বাড়তে থাকবে আস্তে আস্তে। 4 মাস পর এর ওজন কতটা হবে মোটামুটি? আনুমানিক ধরুন 1 কিলো 400 থেকে 200 এরকম, 200 থেকে 400 এরকম একটা ওয়েট আসবে। আচ্ছা আচ্ছা। মোটামুটি এর এখন কি দাম আছে কেজিতে মাংস? এটা ধরুন 800 থেকে 1000। 800 থেকে 1000। এর মাংসের কালার কি কালো হয়? হ্যাঁ, কালো হবে। এর থেকে মেডিসিন হবে, এই যে মেনলি মাংসটা, এর থেকে মেডিসিন, ডিম টিম এগুলো ধরুন মেডিসিনের জন্য প্রয়োজন হয়, খুব উপকার হয়। হ্যাঁ, একদম। তবে বন্ধুরা, আমরা করকনাথ সম্বন্ধে জানলাম। যারা যারা এই মাংস কিনতে ইচ্ছুক অথবা ব্যবসা করতে ইচ্ছুক
অবশ্যই আমার ডেসক্রিপশনে মালিকের ফোন নম্বর দিয়ে দেবো, এই ফোন নম্বরে ফোন করে যোগাযোগ করতে পারেন। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা, ততক্ষণের জন্য ভালো থাকবেন, বাই।